হ্যালো বন্ধুরা, আজ আমি মটর ডালের একটা সুন্দর রেসিপি করে দেখাবো। এখানে আমি মটর ডালের নিয়েছি, এখানে মটর ডাল 4টে সিটি দিয়ে নিয়েছি। এখানে সব আমি কেটে নিয়েছি, যা যা জিনিস লাগবে। কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, 2টো তেজপাতা দিয়ে দিলাম, একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, 5 ফোড়ন দিয়ে দিলাম, সামান্য হিং দিয়ে দিলাম তেলের উপরে। এখন পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আমি মাঝারি সাইজের 2টো পেঁয়াজ কুচি নিয়েছি। আদা কুচি দিয়ে দিলাম 1 চামচ মতো, রসুন কুচি দিয়ে দিচ্ছি 1 চামচ মতো। এখন আমি এগুলো ভালো করে একটু ভেজে নেব। একটু ভাজা হয়ে গেছে, এখন আমি টমেটো দিয়ে দেবো। এখানে আমি একটা টমেটো নিয়েছি, মাঝারি সাইজের একটা টমেটো কুচি করে নিয়েছি। এখন আমি আরেকটু ভেজে নেব। কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেবো এখন। দিয়ে এখন আরেকটু ভালো করে ভেজে নেব আমি। লবণ দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে সামান্য একটু জল দিয়ে আমি মশলাটা আবার ভালো করে কষিয়ে নেব। মশলাটা আমার কষানো হয়ে গেছে। যে মটর ডালটা আমি সিদ্ধ করে রেখেছিলাম এখন দিয়ে দিলাম। এখন ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আমি ডালটা পুরোটা সিদ্ধ করিনি, 4 থেকে 5টা সিটি দিয়ে নিয়েছি। এখানে ভাজা জিরে দিয়ে দিলাম, হাফ চামচ মতো গরম মশলা গুঁড়ি দিয়ে দিলাম, দিয়ে আবার ভালো করে মিক্স করব। ডালটা পুরোপুরি সিদ্ধ করবেন না, ব্যাস এইটুকু থাকবে, সিদ্ধ হয়ে যাবে কিন্তু পুরোপুরি ভাঙবে না। এখন আমি জল দিয়ে দিলাম, পরিমাণ মতো জল দিয়েছি, খুব বেশি জল দেব না। এখন আমি সকালে ব্রেকফাস্টের জন্য এই রেসিপিটা করেছি। এখন আমি ডালের সঙ্গে রুটি করে নিচ্ছি, চলুন। আর রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন, খুবই সুন্দর খেতে, এতটাই মজাদার যে সকালে রুটি কিংবা লুচির সঙ্গে পুরো জমে যাবে। ভাতের সঙ্গেও খেতে পারেন, রুটি লুচির সঙ্গে বেশি ভালো লাগবে। চলুন আমি রুটিটা ছেঁকে নিই। বন্ধুরা, আমার রেসিপিটা যদি ভালো লাগে তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখুন, ব্যাস আমার ডালটা হয়ে গেছে। এখন আমি ধনেপাতা দিয়ে দেবো। বেশ, ধনেপাতা দিয়ে দিলে রান্নাটা পুরো কমপ্লিট হয়ে গেছে। এখন অবশ্যই কিন্তু বাড়িতে ট্রাই করবেন, খুবই ভালো লেগে খেতে এই ডালের রেসিপিটা। হয়ে গেছে, ব্যাস আমার আরেকটা রুটি হয়ে গেল। আমি রুটিগুলো বানিয়ে তারপরে আসছি। দেখুন, আমি ডালটা রেখে দিয়েছিলাম অনেকটা, দেখুন পুরো ঘুগনির মতো দেখতে হয়েছে। আমি ডালটা এখন নামিয়ে নিচ্ছি বাটিতে। ঘনত্বটা একটু দেখুন। আমি এখন সকালে ব্রেকফাস্টে সার্ভ করব। 2টো রুটি নিয়েছি, বেশ ডাল নিয়েছি। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ।